নমস্কার। শুরু করছি আজকের আমাদের নিবেদন অন্তহীন ও আন্তহীন। কিরুরুখি আজি অতি অভ্রাণ লীলা, একটু নতুনতা কখনো অন্তঃশীলা। পুরাতন ভাষা মরিয়ে এলো যাবে মুখে, নত তাল হয়ে কুমিয়ে উঠিল বুকে। পুরাতন পথ শেষ হয়ে গেল যেথা, সেখানে নানান এই নিবেদন নয় শুধু অন্তহীনের মাঝে নিজেকে হারি করে, এই কথা বরং ছন্দহীনতার মাঝে নির্ভর খুঁজে নেয়। কবিতার দুটি লাইন যেমন খুব কাছে থেকেও হয় না খুব কাছে, কিন্তু একটি সঠিক শব্দজন্য সেই দূরত্বকে রূপান্তরিত করে অন্তহীন। আজ আমরা কথা বলবো সেই ছন্দ পতন ও ছন্দ মিলন, যেখানে একজনের অন্তর অন্যদের সাথে নিজেকে একাকার করে ফেলতে পারে, খুঁজে পেতে পারে জীবনের ফেলে আসা অন্তহীন। প্রাণী ও প্রকৃতির প্রথম পরিচয় তার সত্তা। এই বহিঃপ্রকাশেরই সর্বশ্রেষ্ঠ নান্দনিক পরিচয় হল নৃত্য। নটরাজের পায়ে তালে তালে যেমন সৃষ্টি ও ধ্বংসের খেলা চলে, ঠিক তেমনই প্রতিটি ছন্দের সাথে সাথে এক একটি চিন্তা, অন্ত ও সৃজন। আমাদের প্রথম নিবেদনের বিষয়ও তাই নৃত্য, যা একজনের অন্তঃসত্ত্বার সার্বিক বহিঃপ্রকাশকে তুলে ধরে। পৌরাণিক মতে এই বিশ্বের সবকিছুই অগ্নি, মরুদ, ক্ষিতি, অপ ও গুণ এই পঞ্চভূত দ্বারা নির্মিত, যার যথার্থতা মেলে মানুষের চরিত্রের এক একটি ভাগ। প্রথম ভূত অর্থাৎ অগ্নি বা তেজ, এই রূপকার হিসাবে উঠে আসে রৌদ্ররস বা ক্রোধ। মানুষকে বিচলিত, ঠিক জ্বলন্ত অগ্নি যেমন দাবানলে পরিণত হয় একটু দমকা হাওয়া, তেমনি সত্যির অনুভূতির ছোঁয়া দগ্ধ মানুষকে করে তোলে বিচলিত। তাই মরুর অর্থাৎ বায়ু রেসলেসনেস বা অস্থিরতার প্রতিনিধিত্ব করে। और रंगों की बरखा है, खुशबू की आती है,
এই অস্থিরতার পর আসে অনুধাব, যা জীবনকে করে তোলে বিষণ্ণ। প্রাণহীন ক্ষিতি বা মাটির মতোই সে নিজেকে করে ফেলেছে বিমর্ষ। এটাই আমাদের পরবর্তী মূল্য। बहु मनोरथी साजू अभिसारी पहलू सुनील बेस काजर नयने सलाज बयाने कुसुमे सजानु के सखी हम मोहन अभिसारी जाऊं बोलो हम एक सुख कहाँ पाऊं जमुनार पार गहन आधार घन नहीं पवन माझे पिया से थमुर बिदना कातर मोहे लागी बैठे आछे सखी हम मोहन अभिसारी जाऊं बोलो हम एक सुख कहाँ पाऊं सखी चिरा भागिनी हम बैठे काकिनी पोहानु रजनी तबुनाइलो श्याम सखी चिरा भागिनी हम कृष्ण कजल पिघल सजल नयन निरधारे कठिन पथ वृथ मनोरथ विफल अभिसारे सखी हम कबहु न अभिसारी जाऊं दुखला एतक सह नहीं पाऊं এরপর সে চেষ্টা করে ক্রোধ, অস্থিরতা ও বিষণ্ণতাকে কাটিয়ে উঠতে। নিয়ে আসে জীবনে এক টুকরো আনন্দ। সে খুঁজে পায় কি আনন্দ আকাশে বাতাসে। ঠিক যেমন বৃষ্টির প্রতিবিন্দু শুকিয়ে যাওয়া পৃথিবীর বুকে ফিরিয়ে দেয় প্রাণের স্পন্দন, সেরকমই এই একটু আনন্দ শুকিয়ে যাওয়া জীবনটাকে একটু বাঁচার আশা দেখায়। অপু বা জল সেই আনন্দেরই সমার্থক, যা ফুটে ওঠে একটি ফুলের পাপড়ির মতো বৃষ্টির একটু বিন্দুর আলতো ছোঁয়া। সব শেষে আসে শান্তি। বরিশ ধরা মাঝে শান্তিরও বাড়ি। মানুষ তখন মাথা তুলে তাকায় আকাশের দিকে, তার মুক্তিকে খুঁজে পায় আলোয় আলোয়। অন্তরের সাথে যোগ স্থাপন হয় অনন্তের।
শান্তি যেন সেই হারিয়ে যাওয়া ছন্দ, যা জীবন খাতায় লেখা কবিতার শেষ দুটি লাইনের মধ্যে অন্তমিল এনে দেয়। দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই গো মৃত্যু নাই গো যারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই গো মৃত্যু নাই গো যারা। বাহির ও অন্তরের এই টানাপোড়েনের মধ্যে আমরা এতক্ষণ এক মনে প্রত্যক্ষ করলাম মানুষের ভাবের বহিঃপ্রকাশকে, যেখানে মাধ্যম হিসাবে আমরা বেছে নিয়েছিলাম নৃত্যকে, যা সুর, ছন্দ ও ভঙ্গিমার এক অপূর্ব মেলবন্ধন। কিন্তু বাহিরের প্রকাশই সর্বস্ব নয়, ততটাই অর্থবহন করে মানুষের অন্তরের অনুভূতির আত্ম উন্মোচন। এই বেলা আমাদের আত্ম উন্মোচনের মাধ্যম কবিতা, গান এবং নাচ, যা কথা, সংজ্ঞা, ছন্দ, সুর, তাল ও ভাবের এক অপূর্ব মিলন। শুরু করি অন্তহীন ও অন্তমিলের দ্বিতীয় ভাগ, যা মানুষের মনের ভাবকে তুলে ধরে। আপনারে যাবে করিয়া কৃপণ, কোণে পড়ে থাকে দিনহীন মন। দুয়ার খুলিয়া হে উদার নাথ, রাজ সমারোহে এসো। বাসনে যখন বিপুল ধুলায়, অন্ধ করিয়া অবাধ ভুলায়। ওহে পবিত্র, ওহে অনিত্র, রুদ্র আলোকে এসো। অগণিত মানুষের ভিড়ে প্রত্যেকের মনের মণিকোঠায় যেন এক একটি গুপ্তধন লুকানো রয়েছে। অজস্র প্রত্যাশার ভিড়ে ছোট ছোট চাওয়া পাওয়াগুলো কেমন যেন ধুলো পড়া, কেউ যেন রাখে না তার খোঁজ। কিন্তু তবুও সে অপেক্ষা করে,
যদি কেউ এসে ওই ধুলো সরিয়ে আপন করে নেয় তাকে। রয়েছে যেন সেই মণিকোঠার প্রবেশের চাবিকাঠিটা তার কাছে। কে সে কি সেই মেঘবালিকা যে মেঘের দেশে এতদিন অপেক্ষা করেছে মনের জীবন কাটি হাতে? আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি এমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না, যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তরোয়াল, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না, ও সব বাজে। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখে কিন্তু আমায় দেবি। আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র 2-4 পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়েই দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকেই, তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই? সে বলেছে মনে তো নেই, আমারও সব মনে তো নেই। আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ছিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই, আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নৌক আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। এই এত আলো এত আকাশ আগে দেখিনি, ওই চোখে পড়েনি, এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি। আমি জানি তুমি কি জানো, এত আলো এত আকাশ আগে দেখিনি। দুঃসাহসের ডানা মেলে তাই দূরে দূরে যাই, দুঃসাহসের ডানা মেলে তাই দূরে দূরে যাই। হারিয়ে যাওয়ার লগ্ন এলো, হারিয়ে যেতে চাই। আমি জানি তুমি কি জানো, এত আলো এত আকাশ আগে দেখিনি, ওই চোখে পড়েনি, এই মন তো কোথাও কাউকে এত আপন করেনি। আমি জানি তুমি কি জানো, আহা আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি। শোনো, পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে সেই শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। একে অপরের হয় তারা পরিপূরক, অচেনার মাঝে হয়ে যায় চেনা। একের চিন্তা অপরকে করে তোলে ব্যাকুল, কারণ কোথায় যেন একরাশ অনভিপ্রেত চিন্তার সমাপতন হয়েছে। হে না
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও জাগে না যায় হৃদয় তোর সারা আর তুই ছাড়া লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও জাগে না চাহে হৃদয় তোর সারা ভিজিয়ে শুধু যেন আঁখি না ভেজে কত রাগি থেকে যাবে হয়ে বেনামি মরমি আমার মানে না এখন কেন সে বাবরা রং মিশায় দিন রাতে দু চোখের দরিয়াতে কে আর তুই ছাড়া লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও জাগে না চাই হৃদয় তোর সারা রং মিশায় দিন রাতে দু চোখের দরিয়াতে কে আর তুই ছাড়া লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও জাগে না হৃদয় তোর সারা এই টান যেন লাগে না আর অচেনা কেন মনে হয় যতবার আসা ফিরে ফিরে বারবার এ যেন সেই আদিকাল হতে হারিয়ে যাওয়া সেই সুরের পঞ্চম বর্ণ যা যুগে যুগে ফিরে এসে পূর্ণ করে সেই গান তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুখ ধরে দয় কাঁথিয়াছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিদুর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজ সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি
ऐसा देखा नहीं खूबसूरत कोई, जिस्म जैसे अजंता की मूरत कोई, जिस्म जैसे निगाहों पे जादू कोई, जिस्म नगमा कोई, जिस्म खुशबू कोई, जिस्म जैसे महकती हुई चांदनी, जिस्म जैसे मचलती हुई रागिनी, जिस्म जैसे के खिलता हुआ एक चमन, जिस्म जैसे के सूरज की पहली किरण, जिस्म तरसा हुआ दिल कसो दिल नसी, संदली संदली मरमरी मरमरी। उसने जाना कि तारीफ मुमकिन नहीं, उसने जाना कि तारीफ मुमकिन नहीं। आफरी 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 आफरी, तू भी देखे अगर तो कहे हम नसी। आफरी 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 आफरी, उसने जाना कि तारीफ मुमकिन नहीं, उसने जाना कि तारीफ मुमकिन नहीं। तूने अखियों के डोर मन मेरा खींचा चलाया, तेरी चेहरे की सुबह जुल्फों की शाम, मेरा सब कुछ है पिया से तेरे नाम। नजरों ने तेरी छुआ तो है ये जादू हुआ, होने लगी हूँ मैं हंसी। आफरी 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 आफरी। की तेरी सादा बगे, चेहरा उसका है या कोई माता बगे, चेहरा जैसे गजल चेहरा जाने गजल, चेहरा जैसे कली चेहरा जैसे कमल, चेहरा जैसे तस्वीर भी तस्वीर भी, चेहरा एक ख्वाब भी चेहरा ताबीर भी, चेहरा कोई अलिफ लैल भी दास्ता, चेहरा एक पल यकीन चेहरा एक पल गुमा, चेहरा जैसा के चेहरा कहीं भी नहीं। मारू मारू मैं जबी उसने जाना कि तारीफ मुमकिन नहीं, उसने जाना कि तारीफ मुमकिन नहीं। आफरी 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 आफरी, तू भी देखे अगर तो कहे हम नसीब। आफरी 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 आफरी, उसने जाना कि तारीफ मुमकिन नहीं। धनी
ధని సని సగ ధని ధని సని సగ ధని ధని సని సగ ధని ధని సగ ధని సగ మ గ మ గ ధని ని సగ గ మ మ ధని ని స సా ని ధ మ మ గ మ మ ధ మ గ మ సగ మ ధని సగ సగ ని స ని ధని ధ మ గ మ గ గ మ ధని స స ని ధ మ గ మ గ స ధని ని స సగ గ మ మ ధని ని స సగ గ స సగ గ స సగ గ స ధని ని ధ ధ మ మ గ మ గ స గ స గ స గ ని స గ మ ధని స మ గ గ ని స ని ధ మ గ మ గ ధని స ని ని ధ ధ మ మ గ మ గ ని ని ధ ధ ధ ధని ని మ మ ధ ధ గ గ మ మ స స గ గ ని ని ధ ధ ధ ధని ని స స గ గ మ మ ధ ధని ని స ని స ధని గ మ ధ మ ధ మ మ গ ম সা সব হয়েও হলো না শেষ এই জীবনের কথা, তবু এক কোণে লুকিয়ে আছে অসম এক ব্যথা। যত ভালোবাসি যত চাই তারে, তবু যেন কি না পাই সেখানে। ধীরে ধীরে যত মনের এরম শুভ্র হয়ে ওঠে, রাজহংসের ন্যায় ডানা মেলে সে আকাশ পানে ছোটে। মানে না সে রোগ, মানে না সে বাঁধ, অন্তরের সেই হাতছানিতে কিছু যেন আছে এক উল্লাস। তবে কি এ সেই অনন্তের ডাক? আমার চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনে উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি, না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস। না কখন ফুটে উঠে হলো হাঁ, মায়ার মন্ত্রে, রেখায় রঙে, সুখে দুঃখে। এ কি বলো না তত্ত্ব? আমার মন হয়েছে পুলকিত, বিশ্ব আমির রচনার আসরে, হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন, বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো গড়িয়ে আসছে সে পৃথিবীর পাজরের কাজে। একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে, মর্তলোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ। মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বিনাহীন সভায় যন্ত্রের আঙুলে নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে, নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে, দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে, এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে, তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে? প্রলয় সন্ধ্যায় জপ করবে, কথা ক, কথা ক, বলবে, বলো তুমি সুন্দর, বলবে, বলো আমি ভালোবাসি। ছন্দে আনন্দে নাচো তোরা
প্রলয় তাল ভোলো ভোলো সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে মহাকাল প্রলয় তাল ভোলো ভোলো সৃজন ছন্দে সারে গা সারে মা গরে সারি সা মা বাদা মা গরে রে মা বাদা মা বানি যা ছড়াক তব জটিল জটা শিশু শশীর কিরণ ছটা ছড়াক তব জটিল জটা শিশু শশীর কিরণ ছটা উমারে বুকে ধরিয়া সুখে উমারে বুকে ধরিয়া সুখে দোলো দোলো সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে মহাকাল প্রলয় তাল ভোলো ভোলো সৃজন ছন্দে সারে গা সারে বামা গরে গরে মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধ্বনি তরঙ্গে সঙ্গীত জাগাও হে তব নৃত্য বিভঙ্গে মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধ্বনি তরঙ্গে সঙ্গীত জাগাও হে তব নৃত্য বিভঙ্গে ধুতুরা ফুল ফুলিয়া ফেলি জটাতে বড় চম্পা বেলি ধুতুরা ফুল ফুলিয়া ফেলি জটাতে বড় চম্পা বেলি হে আদি কবি নবীন বাণী হে আদি কবি নবীন বাণী বলো বলো সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে মহাকাল প্রলয় তাল ভোলো ভোলো সৃজন ছন্দে সৃজন ছন্দে সৃজন ছন্দে অবশেষে আসে শান্তি চিন্তার রাজহংসের সূক্ষ্ম পালকে চেতনার রং লাগে ধুয়ে যায় ভাব মুছে যায় ভাষা অন্তর ও অন্তহীনের এক অপূর্ব মেলবন্ধন ঘটে জীবনের সত্য ও জগতের সত্য কোথায় যেন মিলেমিশে একাকার হয়ে যায় বুঝি না যারে খুঁজে অন্তরের গহনে সে কি শুধু সে কি জীবন দেবতা না সে সকলের অন্তরের বাণীর রচয়িতা যুগ যুগান্তরের সাক্ষী কে সে জানি না কে চিনি নাই তাই শুধু এইটুকু জানি তারই লাগেই রাত্রি অন্ধকারে চলেছে মানব যাত্রী চোখ হতে যুগান্তরের পানে ঝড় ঝঞ্ঝা বজ্রপাতে জ্বালায় ধরিয়া সাবধানে অন্তর প্রদীপ খানে ক্রমে হয় উপলব্ধি বোধি ও বোধের উৎসস্থল ধ্যান ক্ষেত্র ধ্যানের সেই তৃতীয় নেত্রে জীবন দেবতা ও বিশ্ব দেবতা একাকার যাহাই হল বিশ্বাত্মা তিনি এক এবং অদ্বিতীয় যাহাতে সবকিছুই সৃষ্টি ও লয় সাধকের ভাষায় সো অহম অভিয়ন্তারী তাবু মিটেছে কি তাদের সকল তিয়াস আসি অন্তারী মনে না চাহিতে মরে যা করেছ দায় আকাশ আলোক তরু মন প্রাণ দিনে দিনে তুমি দিতেছ আনা সে মহাদানী যোগ্য করে অতি ইচ্ছারী সংকট হতে বাঁচাই মরে এবার ইচ্ছা মেটাই প্রভু মুক্ত করো মরে ফিরাই লাও তোমার সভায় লাভ আপন করে ফিরিতে চাই তোমার কাছে সেই আনন্দের পান
যেখানে মনের নিজ নিকেতন, যুগে যুগে বাউন্ড বাউন্ড। চলো নিজ নিকেতন, চলো নিজ নিকেতন, সংসার বিদেশে বিদেশির বেশে কেন বিষয় পঞ্চক আর ভূত সব পর কেহ পর পেলে কেন হয়ে আছে তন ভুলি ছোঁয়া চলে মন চলো নিজ সত্য পথে মন করো আরোহণ, আলো জানি চলো সঙ্গীতে সম্বর রাখো পুণ্য ধন, গোপনে অন্তি যতনে লোভ মোহ আদি পথে দর্শগণ, পথিকের করে সর্বস্ব করে প্রভু সাধু সঙ্গ নামে আছে শান্ত হলে তথা করিবে বিশ্রাম, পথ ভ্রান্ত হলে শুধাইবে সে পান্থ নিবাসী জনে। যদি দেখো পথে ভয়ের আঘাত, প্রাণে পণে দিও দোহায় রাজা, সে পথে রাজার প্রবল প্রতাপ, সমুদরে যার শাসনে মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে।